আর আজকে তো আমার আম্মু মার্কেটে গেছে, আমি তাড়াতাড়ি ফানে দিয়ে আমার সাইকেল ধুয়ে ফেলি। আর টাঙ্কিতে তো পানি নেই, আমি এখন সাইকেল কিভাবে ধুবো? আমি নিচে গিয়ে মোটর লাইন দিয়ে আসি। আর কারেন্ট নাই, এখন আমি কি করব? আমি এখন কি দিয়ে আমার সাইকেল ধুবো? ওই চল আমরা তিনজন গিয়ে ক্রিকেট খেলে আসি। না না, আমি যাবো না, তোমরা যাও, আমি আমার সাইকেল ধুতে হবে। আর আমি কিভাবে ধুবো? আমাদের বাসায় তো পানি নাই, এখন আমার আম্মু চলে আসবে মার্কেট থেকে। আরে কোনো সমস্যা নাই, আমাদের ঘর থেকে পানি নিয়ে আসো। এই নাও বালতি, তোমাদের ঘর থেকে আমাকে পানি দাও। এই নাও পানি নিয়ে এসেছি, তাড়াতাড়ি তোমার সাইকেল ধুয়ে নাও। শেষে কি হলো সেটি দেখার আগে আপনি যদি মুসলিম হয়ে থাকেন ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর তুই ঘরে পানি নষ্ট করে সাইকেল দো, আজকে তো তোর খবর আছে।